ভালো ডিম বাচ্চা পেতে সপ্তাহে অন্তত 3 দিন এরকম, এখন শীতের সময় বিট গাজর একটু সাদা ভাত হালকা একটু নুন দিয়ে উপরে ছড়িয়ে এরকমভাবে দিলে মোটামুটি ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। দেখুন ওদেরকে দিয়েছি, কারণ মনের আনন্দে খুব সুন্দরভাবে একদম লাইন বাই লাইন বসে বসে টুকটুক করে খাচ্ছে। এরপরে দেখুন পরের ভিডিওতে আমি কি দেখাচ্ছি। দেখুন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মোটামুটি এরা স্নানে ব্যস্ত হয়ে গেছে। স্নান করলো, আবার কিছুক্ষণ পর দেখবেন আধা ঘন্টা 1 ঘন্টা পর গা শুকাবে, আবার স্নান করবে। জাবাদের জল খুব ভালোবাসে এরা, আর মোটামুটি প্রতিদিন অন্তত এদেরকে 2বার করে জল চেঞ্জ করে দিতেই হবে। স্নানটা এদের জন্য খুব দরকার।